जय हिंद बंधुरा वेलकम टू माय यूट्यूब चैनल सुजान देवरायन फेसबुक पेज करिमो स्टूडे जस्ट नाउ हमारे फोन करसे हमार छोटो भाई राजन आर राजनेर बहू नेहा तो तारा हमारे फोन करी कइलो महाराष्ट्र तकिया ऑल इंडिया टूरे हाटिया हाटिया एकजन आइसे करिमो होइछे जस्ट आइया पुछी और इनफो प्रथम कह दीजिए इनफरमेशन दी से बहुत मूल्यवान से हुई राजन हमार छोटो भाई नेहा मन गाड़ी आसते अच्छा ओके और तीन से ही मानूष जे ऑल इंडिया टूरे अपने पैदल ओके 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 तीन देखो हमें कह दी आज तक इंडिया भ्रमण बाहर हईन हाटिया तीन बाहर हईन ठीक है आपका नाम सर हमारा नाम स्वप्निल मोरे नागपुर महाराष्ट्र से है हम छत्तीसगढ़ उड़ीसा बंगाल होके आसाम होके मेघालय होके फिर से आसाम में अभी त्रिपुरा के रास्ते है okay. तो त्रिपुरा से हम मिजोरम मणिपुर नागालैंड अरुणाचल अरुणाचल से राजस्थान राजस्थान से कन्याकुमारी कन्याकुमारी से कश्मीर अपने कब अपना जर्नी शुरू किया था सर नवम्बर में किया था अभी टू मंथ 17 डेज हो गया टू मंथ 17 डेज ओके ओके एक दिन में कितना किलोमीटर आप चलते हैं 45-50 किलोमीटर ओके ये आप स्टे कहाँ पर करते हैं सर हम रास्ते में जैसे पेट्रोल पंप है मंदिर है ऐसे या गुरुद्वारा यहाँ पे रुकते हैं मेघालय में से मेघालय में मंदिर तो बहुत कम है ना के बराबर ही है चार से हो बस तो हम फिर मेघालय में हम रुके पेट्रोल पंप में रुके ओके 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 तो ये जो जर्नी का जो मतलब जो एक्सपेंस आता है होता है ये कहाँ से आता है सर हम ये विदाउट मनी कर रहे हैं सर हम घर से 3 रोटी 2 जोड़ी कपड़ा लेके निकले थे बस खुद पे विश्वास था करना है तो आज आसाम में भी पहुंच गए इसके साथ हम मैसेज दे रहे हैं यंग यूथ के लिए आप में इच्छा शक्ति है साहस है तो सब कुछ मुमकिन है पहले आपको लाइफ में जो भी करना है पहले खुद पे विश्वास और हिम्मत चाहिए आपको लोग भी सपोर्ट करेगा और नेचर भी करेगा तो ये सर हमारा पर्पस यंग यूथ के लिए है सर ओके ओके आपका नाम क्या बताया था आपने स्वप्निल मोरे स्वप्निल मोरे वेलकम टू करिंग मंच जय महाराष्ट्र जय महाराष्ट्र शिवाजी महाराज की जय ओके तो करिंग मंच की लोगों की तरफ से बड़ा वैली के लोगों की तरफ से मैं आपको वेलकम करता हूँ आपको पता है कि करिंग मंच पे जो भी आता है मेरे जो थोड़ा छोटा सा गेस्ट हाउस टाइप का है वहाँ पर दो दिन उसको मतलब रह कर ही जाना पड़ता है पता है आपको नहीं पता है ना अभी हमारे घर पे है रामू बोल के गए करी रामू वो आंध्र प्रदेश का है अच्छा। आपको आपसे मुलाकात करवाऊंगा वो साइकिल से निकला है ऑल इंडिया टूर पे ठीक है आज उसका बर्थडे कल वो चला जाएगा तो आपको तो 2 दिन ठहरना पड़ेगा करीब में ठीक है ये कंपलसरी है अगर आप नहीं ठहरेंगे तो यहाँ का जो पुलिस है वो मुझे बहुत प्यार करते वो आपको जाने नहीं देगा अच्छा। वो आपका 2 दिन का खातिरदारी आपका होगा ही होगा ठीक है चलिए आप हम गाड़ी से हमारे घर पे जाएंगे ठीक है सर हम पैदल ही आएंगे नहीं सर गाड़ी पे नहीं चढ़ते हम पैदल आएंगे आप वहाँ पे रुकिए हम वहाँ पे पैदल जाएंगे चलिए ना अभी महाराष्ट्र से आए नहीं नहीं वो तो आप जा सकते हैं नहीं चलते सर पैदल ही चलेंगे कहीं भी अगर चलिए ना नहीं सर तारीख ने नेहा से एक्चुअलि राजन और नेहा तारा जो फोन ना करते जरा हमारे इनफरमेशन दे तार बहुत वेलकम करते लगे थैंक यू नेहा तुम्हार लगे दुटा कैडबरि सिल्क राजन दीब दिस तु तो अब गाड़ी से चलिए ना बेटा हलार भाई किला रोड बेटा तो हाटिया ही जाता किता कर डेडिकेशन देखो भाई हाटिया जाइतो कैसे हाटिया ही जाइतो हे गाड़िया जाइतो ना फिसे फिसे और उधर मुझे जाइतम क्या नहीं नेहा टाटा राजन टाटा बाय बाय भाई आसो अपना नाम किता भाषा हो बनोमाली नहीं अच्छा हम जाने ना तान जो करसो तारपर अच्छा बुझी बुझ सो सीरियसली रे भाई डेडिकेशन मानते लगे गाड़ी तो उठल ही ना सर एटा है मानल ही ना हमें तार लगे फोटो उठा बुली गेसलम तो हमें आबार थामसी तार लगे एक फोटो उठू जो गाड़ी दिया जाइते राजी ना तो हेओ जदि किता हो जिद्दी हो जाता तो अभी जिद्दीर बाप हमें तारे स्कॉट दिया नीरा मार के यार अभी किता करूँ एक तेल चाहब और किच्छू ना से आई गेस हमारा बाजार बाजार कोलकाता सामने सबाई फोटो उठो तुलटा चलिए अभी इधर जाएंगे आप गाड़ी पे नहीं आ रहे तो हमारा बहुत दिक्कत हो गया गाड़ी वहाँ पर रख के पैदल आ रहा हूँ अभी तो ऐसा तो नहीं होगा आप घर पे जाएंगे तो मैं गाड़ी से जाऊँगा चलिए ना थोड़ा नहीं। सामने घर सामने ही है नहीं सर हम तो पैदल ही जाएंगे सर ये तो पैदल ही जाएंगे अभी इतना दिक्कत हो गया ये तो मुझे भी मतलब घर तक पैदल ही जाना पड़ेगा शायद बहुत बहुत प्यार मिला है बहुत लोग से मुलाकात हो गया
বাকি আগে আগে দেখি হতায় কিয়া সিসিটিভি আমরা বাসা তো বাড়ির সিসিটিভিতে একটু খরচ আছিল ও তারে আমরা রাখছি ওই যে সেইদিকে বাড়ির সামনে আইলে ও জিগায় কে কে তুমি তোমার নাম কিতা তাহলে এটা খরচ বাঁচি যায় আটানা চকলেট জুস দিলে আইলে কে কে আয় কিতা খবর রাখিও কিন্তু মরে কিতা মরে আসিল জানি আচ্ছা তো সে আই গেছে ও চিন্তা করে নাই সে রাজি হয় না পেদলি আই গে পেদলি আই গে গাড়ি সে নেই আই গে মহিলা কি মানে কেতা ইয়ে ইয়ে আমার ঘর ঠিক আছে আমি চলিয়ে ইয়ে ইয়ে উপর মে দো মোর ন্যাশনাল ফ্ল্যাগ ইজ দেয়ার আরে তোমরা ইউটিউবার নে আও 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 আই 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 ইয়ে দেখি ইয়ে রামু হে যে অন্ধ্রপ্রদেশ সে আয়া হে অল ইন্ডিয়া রাইডার সাইকেল সে নিকলা ঠিক আছে আই আই উপর আইয়ে আও তোমরা আও তো আমরা ওখানে আবার আপনার সবার জানা আছে আমরা আপনার আমরা না আপনারা সবাই রুমে আমরা এখন যাইলাম সিসিটিভি ক্যামেরা সেইখান থেকে পুরো নজর রাখে দিনের রাইতে 24 ঘন্টা আমি আমার ইয়াহ পর ইন্ডিয়া কা মহারাষ্ট্র এন্ড অন্ধ্রপ্রদেশ আইয়ে আইয়ে দোনো হে আমি ইয়ে হে মহারাষ্ট্র সে নমস্কার দেখো না নমস্কার ইয়ে মেরা দাদা হে ইয়ে ভাবি হে আমারা ঠিক আছে আইয়ে আইয়ে পেদল সে হে না হ্যাঁ পেদল সে ये खतरा था ये तो खतरा का वो है ये साइकिल से आ गए ये पैदल से आ गए आइए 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 और साथ में दो यूट्यूबर है आइए आज इसका बर्थडे है रामू का रामू चिन्न स्वामी मुत्त स्वामी वेणुगोपाल अय्यर का बर्थडे है कम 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 हमरा सुंदर रूम में आई गेसी আমার রুম যেখানে তারা লাগে আমরা খালি ব্যবস্থা বাইরে একটা করবো আর কি কাম কাম ওয়েলকাম টু দ্য হাউস অফ সুজন দেব রায় রুম অফ সুজন দেব রায় ওকে না তো দাদা আই গেছেন দাদা লাগে আমি আমার এখানে একটা সেপারেট বিছনার ব্যবস্থা করিয়ে দিয়েছি এই বিছনাত রামু ঘুমাইব রামু বর্তমানে ওইখানে আছে এবং দাদা রুম ইজ ওকে ইউ টুডে নাথিং স্পেশাল জাস্ট আই ওয়ান্ট দ্যাট ইউ কাম অল দ্য ওয়ে ফ্রম মহারাষ্ট্র ওয়ান ডে ইউ জাস্ট টেক রেস্ট ওকে আই ক্যান ডু ফর ইউ ওকে ওকে থ্যাংক ইউ থ্যাংক স্যার থ্যাংক স্যার ইউ এনজয় তো ও জায়গা থেকে মানে কষ্ট ওটা বেশি হয়েছে এই গাড়ি মে নেই উঠনা চাহতে ওয়া সে বাবা উঠ কে সামনে সে বলা গাড়ি পে চলে যাই কি নেই হাম পেদল হি জায়েগে ইসকা মতলব ব্লক দেখা হোগা সে ব্লক টুটেগা হ্যাঁ হ্যাঁ ওই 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 ইয়ে তো বহুত স্পিরিচুয়াল আদমি হ্যায় আমারা মরি জি তো আবি তো আমরা ওখান তাহলে রুমে আনছি এবং রাত্রে ইয়ের বার্থডে পার্টি আছে রামুর তো এরপরে তো সেলিব্রেট হইব এবং কালকে সকালে তাই যাইবা গিয়া একটা স্মল ভিডিও নাথিং স্পেশাল এন্ড এই ভিডিও স্পন্সর বাই বিবিসি ড্রাইভিং স্কুল করিমগঞ্জ বা শিলচরে যদি কোনো গাড়ি চালানি শিখতে হয় গাড়ি বাইক স্কুটি সাইকেল আপনার বিবিসি ড্রাইভিং স্কুলের লগে যোগাযোগ করেন তাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে যারা আমার ভিউয়ার্স আসুন তো আমার বাড়ির সাথে গিয়া আমার ফাড়া এরকম এরকম ভিউ দেখুন এই দেখুন আরও উপরে উঠা যায় এটা বেশি কি এখানে রেলিংয়ের মতো আছে এটা খুব সুন্দরভাবে দেওয়া এটার উপরে এই সিঁড়ি দিয়ে উঠেন আমি এখন উঠলাম না এখানে আছে এখানে সব কিছু আছে অলমোস্ট এই কেসা লাগা করিমগঞ্জ কেসা লাগা করিমগঞ্জ তো বহুত আচ্ছা স্যার লোক ভি বহুত আচ্ছা হ্যায় কিতনা লোক আ রহা হ্যায় কিতনা লোক বাত কর রহা হ্যায় তো বহুত আচ্ছা লাগ রহা হ্যায় থ্যাংক ইউ এই যে আমরা মার বাবার লগে তার পরিচয় করিয়ে দিলাম কেসে আপ হে তার ভাষা মহারাষ্ট্র নাগপুর নাগপুর তার ভাষা এখান থেকে আটি আটি ইন্ডিয়া টুরে বেরিয়েছে আটি আটি বো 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 আমরা তার আমি কুটির রুমে আইছি এই গন্ডার লোহান কুমার আর এসে আমার সন্টা বাবা তাহলে ধরতাম না ওরে তো আপনি আয় আজকে মটন বিরিয়ানি বানাই নাই না ইলিশ অতই বানাইব এই দেখো এটা নাচে অখন চিল্লাও তোমার বাপ ঘুম অখন তুমি ঘুমো নাই তুমি ঘুমো আজকে কিন্তু আমার বাড়ি পুরা আত্মীয় পুরা ফুল আমার এখন দুই ভাই আইছে সে শুধু গোলাঘাট থেকে আইছে হেও হেও সে গোলাঘাট সরু পাতার না সরু পাতার তার বাসা আজকের আমি দিনে যদি কইতে আমার গোলাঘাটের দুইজন অন্ধ্রপ্রদেশের একজন এবং মহারাষ্ট্রের একজন আমার গেস্ট তোমরা কই আইসলে তো আমরা তো আইসলাম নিলাম বাজার হ্যাঁ আমার বাসা তো আইসলাম বিয়া আছে তো বিশেষ মানে আপনার লেগেও মানে লক্ষ্য করার লেগে খুব মানে এটা ইয়ে এক্সাইটেড নেই তো আজকে আইমু কালকে আইমু তো ওই আজকে সুযোগ পাইলাম তার মাধ্যমে তোমার লোক আইলাম লক্ষ্য করতে তো আমরা আইয়া মানে বিরাট ভালো লাগছে মানে
লাইভ যেটা তোমার যেটা মোবাইলে যেটা দেখি এইটা দেখার থেকে তোমার লাইভ যেটা দেখছি এটা মানে বেটার বেটার এ মোবাইলে আমারে শার্টে ফেটে দেখছি আর এআই আমারে গামছা দেখছে প্র্যাকটিক্যালি ঠিক আছে বাট এতই ভালো মানে মানে দাদা এতই ভালো মানে কি কমু আর কোয়া রামু রামুর বার্থডে আজকে তো যার কারণে এখানে বৃন্দাইকে রান্না করে আজকে চিকেন স্পেশালি তাই জেনারেলি তাই কুক করে না তো আজকে রামুর বার্থডে করতে রামুর বার্থডে লেগে খোটাই না রামুর বার্থডে লেগে তাই বামাতে করে খুব স্বাদ বানায় বামাতে ডাইনাতে করলে খাওয়া যায় না ওইটাই ও না না মানে খাওয়া যায় দুইটাও খাওয়া যায় খাওয়া যায় তারা দুইজন আছে তারা তো জানি না আপনারা তারা দুইজন রে তো কালকে তারা দুইজন কালকে করিমগঞ্জ ছাড়িয়া যাইব গিয়া দুইজনই ত্রিপুরার লেগে যাইব আজকে তারা করিমগঞ্জে তারা লাস্ট নাইট তার রামুর বার্থডে একটু পরে সেলিব্রিটি এবং রামুর লাগে এখানে একটা কেক আনা হয়েছে আমরা লোকের সব আই গেলে আমরা এই কেকটা কাটবো আজকে হয়েছে গিয়া আজ আজ হ্যাঁ রামু চিন্নস্বামী মুত্তস্বামী কা বার্থডে তো বার্থডে কে লিয়ে কেক লাযা হ্যাঁ বৃন্দা ঠিক আর ইয়ে বোতল দেখ আপ লোক সোচ রে ক্যা হিসমে একচুয়ালি আন্টি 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 ইয়ার আন্টি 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 ইয়ার সন বার্থডে একচুয়ালি তাই নিকানে লাইভে তার বার্থডে কাটিং দেখলাম মানে সরি কেক কাটিং দেখলাম ওকে ওকে কাট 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 ও মোমবাতি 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 নো মোমবাতি গিভ ব্ল্যাঙ্ক ফু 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 হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু রামু চিন্নস্বামী মুত্তস্বামী বেণুগোপাল আইয়ার হ্যাপি বার্থডে টু ইউ ইউ আর বেস্ট মুত্তস্বামী এবার আই উইল ফরগেট ইউ নেভার হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে মুত্তস্বামী মুখস্বামী চিন্নস্বামী বেণুগোপাল আইয়ার হ্যাপি বার্থডে টু ইউ জি রোজ ऐसे भी तो बुड्ढे होते रहोगे हमको इससे क्या मतलब बताओ जी हैप्पी बर्थडे टू यू है कह दिया है जी अंत बड़ो आई लव यू हाय हाय केक स्मॉल बर्थडे सेलिब्रेशन हो गई चलो योर बट योर सोन आई योर सोन टू ही इज माई ब्रदर ब्रदर फ्रॉम अनदर मदर అంటీ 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 ఐ నో లిటిల్ తెలుగు నేను ఆసాం నుండి వచ్చాను నా పేరు ఏమిటి నీ పేరు ఏమిటి నా పేరు దేబా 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 దేబారే దేబా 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 దేబారే పరేష్ రావల్ దేబారే దేబా ఓకే అంటీ సమ్ టైమ్స్ విజిట్ ఆసాం కామ్ కొరింగంజ్ ఓకే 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 థ్యాంక్ యూ ఆంటీ థ్యాంక్ యూ చిన్న స్వామి ముత్తుస్వామి యువర్ కాల్ కాల్ మై ఐ గివ్ న్యూ నేమ్ టు రాము ఇట్స్ రాము చిన్నస్వామి ముత్తుస్వామి వేణుగోపాల్ అయ్యర్ టేక్ టేక్ రాముర్ బర్త్డే లగే రాము అమ్రా కేక్ కట్ హోయి గెసే আমি বার্থডে কেক রামু ডিস্ট্রিবিউট ইচ মোনা স্লিপিং গিভ গিভ অ্যান্ড আমি তানু ইন্ট্রোডাকশন দিলাই প্রভানন্দ নাথ অফিসার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইন্ডাস্ট্রিজ সিলেক্ট হওয়া আচ্ছা মতলব লঙ্গাই ডিআইসি ডিআই লঙ্গাই ডিআইসির অফিসার তাইন আমরা এখানে তখন উই আর ভেরি লাকি এবং আমি মোস্ট ইম্পর্টেন্ট আপনার সবাই কই দিই তাইন এসিএসর যারা এসিএস যারা আসুন যারা এসিএস খোড্ডা আপনারা যদি কোনো হেল্প লাগে আপনারা তার লগে কন্ট্যাক্ট করতে পারেন হ্যাঁ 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 তার একটা ইউটিউব চ্যানেল আছে নামটা কি তার আসাম জিএস রিসার্চ সেন্টার ওকে ওকে আই উইল গিভ দিস লিঙ্ক টু মাই ভিডিওস ওকে ভিডিও এখানে প্রবন্ধ বাবুয়ে তারে সংবর্ধনা দিলে ভুলেগা নেই আসাম কে লোক যাকে সবকে বল না কি আসাম মে গিয়া থা মা মুত্তস্বামী কাম মুত্তস্বামী বার্থডে কেক কাট নাও গিভ ইউ কাট মাই বিবি ইউ মরে মরে কাম কাম না প্লেট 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 গিভিং প্লেট গিভিং প্লেট নাইস প্লেট নাইস ভেরি সিলভার প্লেট সিলভার ফাদার গিভ ফাদার মাই মাদার বাবা গিভ গিফট নো গিফট ওকে নো গিফট ও
মা ওয়াচিং পিন্টু পিন্টু ভিডিও পিন্টু পপুলার নো সাতটা বাজছে মোরে যার গিয়া ও তো ডেডিকেটেড রে ভাই সাতটায় বেরিব হয়েছিল কালকে রাত্রে সাতটার আগে ঘুম থেকে উঠে গেছে ইলা ডেডিকেটেড ফুয়া দেখছিল মা মা মোতে আমি লক লক ওকে গুড মর্নিং জাতা তো কিছু নেই কর পায়া লোকি চীন কাজ তো মুম্বাই পে হকে ব্রাদার হ্যাপি জার্নি ওকে বহুত আচ্ছা লাগা ঠিক আছে ঠিক আছে আগে ইফ পসিবল জব রিটার্ন করেনগে ফির সে আইয়ে ঠিক আছে নম্বর তো হ্যায় রিটার্ন ইদার সে নি হোগে হাম অরুণাচল সে অরুণাচল সে না তো বাট কবি ভি এরিয়া মে তো জরুর হ্যাঁ ঠিক আছে নম্বর তো সহি হে না হ্যাঁ ঠিক আছে ঠিক আছে টাটা হ্যাপি জার্নি ঠিক আছে এটা এটা বাবা বাবাই যাও একটা ফটো উঠাই দিব রামু যার গিয়া এখন রামু ইয়ার ডেস্টিনেশন দিস ওয়ে ত্রিপুরা ত্রিপুরা ওকে রামু আই জাস্ট ওয়ান্ট টু নো লাস্ট ওয়ার্ড ফ্রম ইউ অ্যাবাউট আওয়ার করিমগঞ্জ ওকে ওকে করিমগঞ্জ পিপলস সো মাচ আলপিন নেচার থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ ব্রাদার ভিজিট অ্যাগেইন ওকে ওকে বাই বাই ফ্রেন্ডস বাই বাই ঠিক আছে এখন যার কি হেত হেত ত্রিপুরা যাইব ওকে ওকে ইফ ইউ ফেস এনি প্রবলেম জাস্ট মেক মি এ কল ওকে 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 তো আজকের এই ভিডিও এখানেই শেষ একজন দৌড়িয়া হয় He stay 3 here, I don't know. 3 days my home, I don't know. Bala Korea no. Bala Asu.